হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তো আবারও আমি তোমাদের সঙ্গে ভিডিও আবার শেয়ার করছি। মাঝে কিছুদিন প্রবলেম ছিল, যার জন্য সেই ভিডিও আপলোড করতে পারিনি। তো এখন সব প্রবলেম ঠিক হয়ে গেছে। আর আজকে আমরা যাচ্ছি একবার বোলপুর, কেননা আমার গাড়ির ব্রেক প্যাডগুলো একদম নষ্ট হয়ে গেছে। তো সেটা বোলপুর থেকে কিনে নিয়ে আসবো। আর বাড়ির ওখানে আমার বাস স্ট্যান্ডের ওখানেই একটা গ্যারেজ আছে, ওখানে আমরা ওটাকে সেট করিয়ে নেবো। আজকে ওয়েদারটাও খুব সেই কুয়াশাচ্ছন্ন হয়ে আছে চারিদিকটায়। তোমরা সবাই ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভিডিওটা খুব ভালো লাগবে। আর এইটা আমরা ভিডিওটা আজকে শুরু করলাম কঙ্কালীতলার পরই, কারণ তার আগে একটু ব্যস্ত ছিলাম, তো সেগুলো করতে পারিনি। আমার সঙ্গে একজন ছিলেন, তো যার জন্য ভিডিওটা করা হয়নি। তো এই যে আমরা আদিত্যপুর ঢুকছি, আদিত্যপুরের পরই হচ্ছে প্রান্তিক। আর আমরা প্রান্তিক থেকে সোজা চলে যাব। একটা ডান দিক সাইডে যাওয়া যায়, যেটা সামবাটি ব্রিজ হয়ে যায়, কিন্তু আমরা ওই সাইডটা দিয়ে যাব না। আমরা যাব হচ্ছে সোজা একদম লালপুল হয়ে সোজা একদম বেরিয়ে যাব। তো চলো, তোমরা সঙ্গে থাকো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভাই সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও, আর কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও কেমন লাগলো। আর এই যে আমরা আদিত্যপুর বাস স্ট্যান্ড ক্রস করে গেলাম, সামনেই হচ্ছে প্রান্তিক। তো আমাদের এদিকের বন্ধু রাস্তা কিন্তু জাস্ট অসাধারণ। রাস্তা এখন একটু খারাপ আছে, মকরমপুরের রাস্তাটা একটু খারাপ হয়ে গেছে। এমনি ঠিক হয়ে যাবে হয়তো কয়েকদিন পরও। কাজ অলরেডি টুকটাক করে আউটসাইডে কাজ চলছে, তো ওটাও ঠিক হয়ে যাবে। আর ওয়েদারটা দেখো বন্ধু, মানে জাস্ট কিছু সেরকম, মানে চারিদিকটা পুরো স্মোক হয়ে ভরে আছে। বোলপুর এখান থেকে আর মাত্র 5 কিলোমিটার। তো আমার বাড়ির থেকে বোলপুরের ডিস্টেন্স এমন কিছু না, 13 কিলোমিটার ডিস্টেন্স। তো অলরেডি আমরা বাকিটা কভার করে ফেলেছিলাম। আর এখন বোলপুর এখান থেকে দেখালো 5 কিলোমিটার। এখান থেকে রাস্তার অবস্থা অনেকটাই জঘন্য। কাজ চলছে, আউটসাইডে কাজ চলছে, তো আশা করি রাস্তা খুব তাড়াতাড়ির মধ্যেই ঠিক হয়ে যাবে। তো এই যে আমরা প্রান্তিক, ক্যানেল পাড় সব ক্রস করে গেলাম। রাস্তার অবস্থাটা খুবই খারাপ, একটু সাবধানের মধ্যে যেতে হবে। কারণ ভাই আমার পিছন ব্রেকটা কিন্তু একদম খোলা আছে এই মুহূর্তে। আমি পিছন ব্রেকে কিন্তু পাই দিতে পারবো না, মানে যেটুকু করতে হবে আমাকে সামনের ব্রেকের মধ্যে কন্ট্রোল করতে হবে। সামনের ব্রেকটা আমার জাস্ট অল্প একটু আছে, তো সেটাকে আমাকে চেঞ্জ করতে হবে, করিয়ে নেবো, একই সাথে চেঞ্জ করিয়ে নেবো। যে আমরা এন্ট্রি নিলাম হচ্ছে উত্তর নারায়ণপুর। বোলপুর শুরু হচ্ছে এখান থেকেই, বোলপুর পৌরসভা শুরু হচ্ছে আমাদের এই উত্তর নারায়ণপুর থেকেই। আর এখান থেকে আমরা যেখানে যাব ওটার হার্ডলি তোমার ডিস্টেন্স হবে 4 কিলোমিটার, এরকমই ডিস্টেন্স হবে। তো চলো। আর এখানে রাস্তার কন্ডিশন ভাই কিন্তু বহুত খারাপ, তো একটু সাবধানে আমাদেরকে যেতে হবে। কেননা বললাম তোমাদেরকে যে আমার গাড়ির পিছন ব্রেক নেই। তো কই না, চলো। আর এই যে আমাদের লেফট সাইডে হচ্ছে সেন্ট টেরিজা স্কুল। এটা লেফট সাইডে দেখছো, এটা হচ্ছে আমাদের বোলপুরের চার্চে মনে হয় আজকে কিছু একটা আছে। ফাদার্সরা সবাই দেখলাম যে বাইরে কিছু একটা করছে। চলো, আমরা এই বাসটাকে আগে ওভারটেক করে নিই। আর এই যে আমরা মকরমপুরও পার করে নিচ্ছি। ডান দিকে এটা হচ্ছে বন্ধুমহল দুর্গা মন্দির, বন্ধুমহল ক্লাবের। আর এই যে আমরা রাস্তার অবস্থা, অনেকটা টাইম লাগছে রাস্তার জন্য। কোনো কিছু করার নেই বন্ধু, আমাদেরকে এইভাবেই এগোতে হবে, আর কি করা যাবে। বাকি আমাদের ব্যাংকের কাজ তো কমপ্লিট, আর আমরা এখান থেকে বেরিয়ে যাব। আর এই যে আমরা এসে এখন কানেক্ট হলাম হচ্ছে শ্রীনিকেতন রোডে, যেটা তোমার স্টেশন থেকে বেরিয়ে আসছে। আর এখান থেকে আমরা রাইট সাইড নিয়ে নেব। আজকে বোলপুরে প্রচণ্ড জ্যাম, তো আস্তে আস্তে যেতে হবে ভাই, কারণ আমার ব্রেক নেই, সামনের ব্রেক নেই। কালকে সরস্বতী পুজো বলে বোলপুরে এত বেশি জ্যাম হয়েছে। চারিদিকে ঠাকুর বিক্রি হচ্ছে, কত সুন্দর সুন্দর ঠাকুরগুলো ভাই, সত্যি অসাধারণ বানিয়েছে। আর আমাদের ডান দিকে হচ্ছে বোলপুর হাই স্কুল। তো চলো আমরা আস্তে আস্তে পার করে যাই। ডান দিকে হচ্ছে বোলপুর কলেজ,
আমরা সোজা যাব, আমাদের কাজ সোজায়। এই ডান দিকে হচ্ছে আমাদের বোলপুর হসপিটাল, আর এটা আমরা বানগড়া পার করে গেলাম। বানগড়া পার করে জাস্ট সামনেই দোকানটা, আর আমরা দোকানটার কাছে চলে এসেছি। থ্যাঙ্কস গড, মানে আমি ভাবছিলাম দোকানটা হয়তো খোলাই পাবো না। মন্ডল মার্কেট, দুর্গা অটো সেন্টার। এখানটায় আমরা কিনবো, তো চলো। ও মালটা নেওয়া হয়ে গেছে, এবার আমরা এখান থেকে সোজা বেরিয়ে যাব। এটা হচ্ছে আমাদের বোলপুরের বাস স্ট্যান্ড, জামমনি বাস স্ট্যান্ড। তো আমি এখন বন্ধু এই জামমনি বাস স্ট্যান্ড অবধি ভিডিওটা করছি, তারপরে এখন আর বাকি রাস্তাটার ভিডিও কিছু করছি না আমি। কেননা যে মিস্ত্রিকে দিয়ে আমি কাজটা করাবো সে আমাকে ফোন করেছিল একবার যে ওর একটু তাড়াতাড়ি আছে, তো আমাকেও একটু তাড়াতাড়ি করে পৌঁছাতে হবে। তো আমি এই অবধি ভিডিওটা করছি, তারপরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে যে গ্যারেজে, যেখানে আমরা গাড়িটা রিপেয়ারিং করাবো, সেখানে তোমাদের সঙ্গে আমাদের দেখা হবে। সার্ভিসিং করানো হচ্ছে, আর এই যে মাল সব এনে দিয়েছি, আর এইদিকে বিক্রম গাড়ি সার্ভিসিং করছে। তো দেখা যাক কতক্ষণ সময় লাগে, কেননা অলরেডি টাইম অনেকই হয়ে গেছে। তো দেখি, ও পেছনে চাকা বললো গ্রিজ করতে হবে, তো গ্রিজ করছে পেছনে চাকাতে, জানি না কতক্ষণ লাগবে। আর এদিকে বৃষ্টি পড়াও শুরু হয়ে গেছে। পেছনের চাকা পুরো ফিটিংস হয়ে গেছে আমাদের, আর সামনের চাকাটা এখন খোলা হয়েছে। সামনের চাকার ডিস প্যাডটা সেট করা হচ্ছে, এরপর সামনের ডিসটাকে সামনের চাকাটাকে গ্রিজ করতে হবে। এই দেখো ভাই অবস্থা এর, তো এটাকে গ্রিজ করে নেবো, তারপর এটাকে ফিটিং করে নিয়ে গাড়িটা ওয়াশ হয়ে যাবে, বাস তাহলেই আমাদের মোটামুটি কাজ শেষ। আর কতক্ষণ লাগবে রে বিক্রম? আধ ঘন্টা বল। আধ ঘন্টা তো হয়ে যাবে? 1 ঘন্টা। 1 ঘন্টা, ঠিক আছে। ফাইনালি বন্ধু গাড়ি আমাদের পুরো একদম নতুনের মতো হয়ে গেছে। আর আমার বাড়ি আসতে অনেক দেরি হয়ে গেছিলো, প্রায় 3:10-15 বেজে গেছিলো, যার জন্য আর বাড়ি ফেরার পথে আর ভিডিও কিছু করিনি। তো বাড়িতে আসলাম, তারপরই তোমাদেরকে দেখালাম। তো চলো, তো এই ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততদিন সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও বন্ধু, লাইক করে দিও, আর কমেন্টে জানিও ভিডিওটা কেমন হয়েছে। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততদিন সবাই ভালো থাকো, টাটা।